আপনাদেরকে যে আজকে আমি যারা নতুন মাছ মারা শিখতেছেন বা নতুন মাছ মারতে যাবেন, যারা 2 সাইড বসে আমরা ফিটিং করতে পারে না, তো তাদের লাগে এই ভিডিওটা। তারা একটু মনোযোগ দেখেন আমি 2 সাইড বসে কেমন ফিক্স করি। ফার্স্ট টাইম একটা লাইন নেবেন, আপনি যত নাম্বার হুক লাগে আপনি অত নাম্বার হুক নেবেন। আমি নিয়েছি 0.5 নাম্বার, চলে 5 নাম্বার হুক আমি ইউজ করছি 2টা, ঠিক আছে। তো ফার্স্ট টাইম এটার ভেতরে দিবেন আপনি একটু এরকম করে একটু বাইরে করে নেবেন, ঠিক আছে। লাগানোর পরে একটু বেশি করে নেবেন, লাগানোর পরে আবার এইরকম কইরা ঠিক আছে। আমি দইটা মনে রাখতে হবে এইখানে যখন পেঁয়াজটা দিবেন যাতে পেঁয়াজটা সামনে না যায়, তারপরে পেছন দিয়ে আপনারা বাইর করে নেবেন, ঠিক আছে। তো আপনারা পেছন দিয়ে বাইর করে নেবেন, আর মনে রাখবেন যাতে একটার উপরে আরেকটা সতে যায় না। তো দেওয়ানোর পরে যে আপনারা যে হুলটা দেখছেন এটা দিয়ে দিবেন। দেওয়ানোর পরে আস্তে কইরা, ঠিক আছে। একটা হুকের কাম ফিনিশ, বাট আমার একটার কাম ফিনিশ। তো আপনারা এইরকম করে যদি আপনারা হুক সিস্টেম করেন, তারপরে আপনি কী করবেন দেন, তারপরে আপনি যতটুকু রাখতে চান আপনারা ততটুকু আপনার হুকটা নিয়ে নেবেন। নেওয়ার পর এরকম একটা ভাঁজ দিবেন আপনারা। দেওয়ানোর পরে এই সিস্টেম করে নেবেন, সুতাটা একটু ঘুরে করার পরে এই পিছনে যে সুতাটা আছে একটু ওপর দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেওয়ানোর পরে আপনার মনে করেন এই সুতাটা এইরকম আসবে, আপনি দাঁত দিয়ে যে কোনো এইটা ধরে, ঠিক আছে। তো আস্তে করে আপনি টান দিয়ে নেবেন। টান দিয়ে নেওয়ানোর পরে আপনার এই সিস্টেম হবে, ঠিক আছে। যে আপনার একটা নিচে ফিটিং করা আছে আপনার এই সিস্টেম হবে। তো আপনি সুন্দর করে আপনি যতটুকু যে আমি আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে কথা আছে। তো দেখানোর পরে আপনি এই জায়গায় ঠিক কাটটা দেবেন, একটু বাড়তি রেখা আপনারা কাটটা দেবেন। কাটটা দেওয়ানোর পরে যে আর একটা যে আপনারা সেকেন্ড হুকটা লাগাইবেন, ঠিক আছে। তো আপনারা সেকেন্ড হুকটা ফিক্স করবেন। সেকেন্ড হুকটা দেওয়ার পরে তো আপনাদের যে এই হুকটা সমান করে আপনারা যদি নিতে চান, এই হুকটা সমান করে নেওয়ানোর পর যে একটু উপরে রাখতে চান, আমি একটু উপরে রাখলাম ছোটো বড় করে। তো নেওয়ার পরে সেম এই সিস্টেমে পিছিয়ে দিয়ে দেবেন, একটু ফাঁকা রেখে এই সুতোটা আছে যে সেম করে ভাঁজ করে দিয়ে, ঠিক আছে। তো এই সিস্টেমে আপনারা আর কি আর একটু আমার বেশি করে নিতে হবে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আরও আমি আপনাদেরকে অনেক সুন্দর ভিডিও দেব, ঠিক আছে। তো এই যে হইলে মনে করেন আপনারা এইরকম করে নেবেন, আপনি এরকম করে লাগানোর পরে তো আপনারা এইভাবে এইটা সিস্টেমটা এইভাবে করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে লাগানোর পরে আপনারা চাইল যতটুকু আপনারা দিতে চান আপনার অবশ্য অনুযায়ী তো আপনারা ওটুকু লাইনটা দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে তো আমার হাতে একটু তেল লাগাইছি, তো এর লাগে আর কি যে সুতাটা পিছলে যেতেছে। তো তারপরে আপনার দাঁতে যে কোনো এক ফ্ল্যাশ দিয়ে লাগাই আপনারা টান দিয়ে লাইনটা কাটিং করে দেবেন। কাটিং করার পরে যে আপনার হুক সিস্টেম হলো এই সিস্টেম, ঠিক আছে। তো একটা থাকবে আপনার বড় আর একটা থাকবে ছোট। তারপরে এটার ভিতরে যদি আপনি কোনো যে সীসা বা ওয়েট লাগাইতে চান, তো তারপরে সুতাটা একটু ভাঁজ করে নেবেন। লাগানোর পরে যে কোনো আপনার যে কোনো ধরনের সীসা বা সিঙ্গারা আর কি আপনার যেটা আপনাদের ভালো লাগে ফার্স্ট টাইম এইভাবে করে সীসার ভিতরে লাগাই দিবেন। লাগিয়ে দেওয়ানোর পরে যেই সুতাটা আছে সুতাটা দিয়ে দিবেন, দিয়া, ঠিক আছে। তো এই সিস্টেমে দেওয়ানোর পরে আপনি দুইটার এমন করে নেবেন। লাগানোর পরে সেম এই সিস্টেম আমি আপনার বারবার বলেছি যে আপনারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে। তো সেম এই সিস্টেমে কইরা দিয়ে
তো আপনারা কী করবেন, যে এই বাড়তি সুতোটা আছে না, এই বাড়তি সুতোটা এর ভেতর দিয়ে ঢুকাই দিবেন, যে ছিদ্রটা আছে। তো এই ছিদ্রটার ভেতর দিয়ে ঢুকাই দিলে, তো এই মনে করেন যে আমার হুক সিস্টেম ফিনিশ। ঠিক আছে, তো তো এই হলো আমার হুক সিস্টেম। তো আপনারা এই সিস্টেমে ফিশিংটা করতে পারেন। এই হলো আমার ভিডিও। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে, তো আপনারা সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন।